সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকাল থেকে সময় হয়নি ব্লগ করার, তো ভাবলাম এখন তো অফিস শেষ হয়ে গেছে, তো এখন যাই একটু ব্লগ শ্যুট করি। তো প্রবাবলি আজকে একটা মিনি ব্লগই আমি তোমাদেরকে দেবো। তো এখানে না খুব সন্ধেবেলায় বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে সন্ধেবেলায় কফি টফি খেয়েছি, যেমন চিনিকে নিয়ে থাকি, চিনির রুটিন যেমন ছিল সেগুলো ফলো করেছি। এখন চিনিকে 1-1.5 ঘন্টার জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ঘুমিয়ে থাকবে 1-1.5 ঘন্টা। তো তারপরে আবার উঠবে, তারপর আবার ওকে ফাইনাল একবার রাত্রিরে জামা কাপড় চেঞ্জ করাবো, ডাইপার পরাবো, খাওয়াবো, আবার ঘুম পাড়াবো। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো সন্দীপ বললো যে থাক, আজকে আর কিছু রান্না করতে হবে না। তো ও সেখানে কিছু খাবার মানে অর্ডার দিয়ে দিয়েছিল, তো সেগুলো চলে এসছে। তো চলো তোমাদেরকে সেগুলো দেখাই। এছাড়াও আমি যখন বৃষ্টি হচ্ছিল না, তো তখন এর একটা ছোট্ট শর্টস মানে ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, ওটা তোমাদেরকে অ্যাড করে দিচ্ছি। আমাদের সাথে সাথে তোমরা বৃষ্টির সন্ধ্যাটাও এনজয় করে নিও। চলো দেখাচ্ছি তোমাদেরকে কি কি আনা হয়েছে। তো দেখতেই পাচ্ছ দুটো ভরা প্লেট একদম সামনে রেডি করা। এটার মধ্যে একটা চিকেন লেগ পিস আছে, এটাতে নেই। তো এটা সন্দীপের। আর দুটোই স্যান্ডউইচ আছে, দুটো স্যান্ডউইচই চিকেন স্যান্ডউইচ, তার সাথে নাচোস দিয়েছে, আর দুটোর মধ্যে দুটো বার্গার আছে। আর এটা হচ্ছে একটা ভার্জিন মোহিতো। চলো তোমাদেরকে একবার বার্গারটা খুলে দেখাই। দুটোই সেম বার্গার, আমি একটা খুলে দেখাচ্ছি। এই যে হচ্ছে বার্গার। তো ডায়েট করে অনেক কান্নাকাটি করে ডায়েট তো আর করা হচ্ছে না, এইসব খেয়ে আরও একটু ওয়েটটা বাড়িয়ে নিয়ে আর কি করব। তো এই হচ্ছে আমাদের আজকে রাত্রিরের ডিনার। চলো আমি আর সন্দীপ একটু টিভি দেখবো, ডিনার এনজয় করব, কারণ চিনি এখন ঘুমাচ্ছে। তোমাদের সাথে একবার ব্লগটা এন্ড করার আগে দেখা ডেফিনেটলি করবো। আমাদের ডিনার তো তোমাদেরকে দেখালামই। আজকে যেটা আমাদের ডিনার ছিল অলরেডি করা হয়ে গেছে। তো আমরা ডিনার করে মানে ঘরে গিয়ে দেখছি চিনিও উঠে গেছে। উঠে কাউকে ডাকেনি, মানে ও কিছু করেনি, কাঁদেও নি। ও বললাম না, এক এক সময় এক এক রকম। কোনো সময় উঠে যদি কাউকে না দেখে কান্নাকাটি করে, কোনো সময় উঠে একা একাই খেলে। দেখি উঠে ঘাড় ঘুরিয়ে একা একা এদিক ওদিক দেখছে আর খেলছে। ওমা তুমি বলো, দেখো আমি শুল বেঁধেছি, আমার শুল হয়ে গেছে, পাপা আমাকে শুল বেঁধে দিয়েছে, এদিকে তাকাও। বিউটিফুল বিউটিফুল। এখন ঘুম থেকে উঠেছে তো সারা ঘর ঘুরে ঘুরে দেখছে। এই যে বিউটিফুল, সারা ঘর ঘুরে ঘুরে দেখছে। বলে পাপা আমাকে বড় শুল তো আমি সামলাতে পারছি না, পাপা শুলটা বেঁধে দিয়ে এসছে, আমাকে কেমন লাগছে জিজ্ঞাসা করো আমাকে কেমন লাগছে। এখন পিছনের দিকে তাকিয়ে আছে। বাবা, আমি মনে হয় বার্গারটার স্যান্ডউইচটা এখন খেয়েছি, পুরো মনে হচ্ছে যেন আমার মুখে এসে লেগেছে। দেখো আমার মুখের সাইজটা দেখো, একদম কবে যে আবার জলাইন ফাইন ফিরে আসবে ভগবানই জানে। আর আমি আপাতত কোনো চেষ্টাও করছি না, ফুটবল হয়ে যাবো আমি, ফুটবল। হ্যাঁ দেখো এখন পিছন দিকে তাকিয়ে আছে। মাম্মা মাম্মা চিনি, এইদিকে পাপা, এইদিকে। তোমাকে ভাল লাগছে? বল আমাকে কেমন লাগছে তোমরা বলো কিন্তু। হ্যাঁ, তো চলো আজকে এটা একটা মিনি ব্লগ ছিল, প্রবাবলি হয়তো 5 মিনিটও হবে না। তো যেহেতু সকাল থেকে শ্যুট করার একদমই সময় পাইনি, তো ভাবলাম চলো সন্ধেবেলায় যেটুকু আমি তোমাদের সাথে পারি একটু ছোট্ট একটা ব্লগ শেয়ার করে দেবো। তো ওটাই করলাম। আশা করি তোমরা খুব ভালো আছো, অ্যান্ড কালকে আবার দেখাবো একটা নতুন ব্লগের সাথে। টিল দেন বাই বাই, গুড নাইট। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। কিছু ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, অ্যান্ড পাশে থেকো, সাপোর্ট করো। বাই বাই, গুড নাইট।